হ্যাঁ ভিউয়ার্স, যে চার্জারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা ফার্স্ট স্যামসাং ফোনের চার্জার। তো এই চার্জারটা দেখুন আমরা কারেন্টের লাইনে দিয়ে দিচ্ছি, কিন্তু অবশ্যই এই চার্জারটা স্যার তো বুঝতেই পারছেন যে নিবে না। আর এই চার্জারটাই আপনাদেরকে এখন সার্ভিসিং করে আমরা দেখিয়ে দেব। তো দেখুন এটা আমাদের সার্ভিসিং করার পরবর্তীতে আমরা লাগিয়ে দিচ্ছি। লাগানোর পরে দেখুন মোবাইলটা আমরা নিলাম, এই মোবাইলটা এখন চার্জ নেবে। তো আজকের ভিডিওটা তো অবশ্যই বুঝতে পেরেছেন যে কি বিষয় হবে, তাই আজকের ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। একদম টাকা পয়সা ছাড়াই আপনারা এই চার্জারটা সারতে পারবেন। বর্তমান যুগে প্রায় কম বেশি সবাই, প্রত্যেকটা লোক একটা করে স্মার্টফোন ব্যবহার করে। তো সবাই তো অবশ্যই জানেন যে প্রত্যেকটা স্মার্টফোনের সাথে একটা ফাস্ট চার্জার থাকে, যাতে খুব দ্রুত আপনাদের এই ফাস্ট চার্জারে চার্জ হয়ে যায়। অনেক চার্জার হয়তো 45 মিনিট, 1 ঘন্টা অথবা 1.5 ঘন্টার মধ্যে মোবাইলটাকে সম্পূর্ণ চার্জ করে। আর এই চার্জার সহজে অবশ্যই পাওয়া যায় না, যদি একবার নষ্ট হয়ে যায় আবার নতুন করে আপনারা এইরকম একটা চার্জার ক্রয় করতে পারেন না। আর এইরকম একই মানের চার্জার হয়ও না। আর আপনারা যদি পেয়েও থাকেন তাতে অনেক টাকা দাম নেয়, কিন্তু সেই আগের তুলনায় চার্জ হয় না। তো আজকে আমরা আপনাদেরকে দেখাবো যে কোনো কোম্পানি, যেমন আপনার স্যামসাং, অপো, রেডমি, রিয়েলমি, শাওমি, ভিভো, এই প্রত্যেকটা কোম্পানির আমরা চার্জার আপনাদেরকে একদম প্র্যাকটিক্যাল আপনাদের দেখিয়ে দেবো কিভাবে সার্ভিসিং করতে হয়। অনেকের হয়তো বাসায় এখন এরকম চার্জার পুরনো রয়ে গেছে, এই চার্জার আপনারা মাত্র 2 মিনিট সময়ের মধ্যেই সারতে পারবেন। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। হ্যাঁ ভিউয়ার্স, প্রথমে আমরা চার্জারটি খুলে ফেলবো। তো চার্জারের উপরের অংশ আপনারা খুলে ফেলবেন। খুলে ফেলার পরবর্তীতে একটা নোজ প্লাস অথবা যে কোনো কিছু একটা দিয়ে হালকা করে একটু প্রেসার দিলেই, টান দিলেই এই চার্জারটা খুলে যাবে। খোলার পরবর্তীতে আপনারা দেখুন এই চার্জারটা অবশ্যই একটা ভালো ফাস্ট চার্জার স্যামসাংয়ের। তো এই চার্জারের 2টা সাইড আছে, একটা নিউট্রাল, একটা ফেজ লাইন। তো দেখুন আমাদের চার্জারের 2টা মানে টুপিন প্লাগের লাইন আছে, একটা ফেজ একটা নিউট্রাল, 2 কর্নারে 2টা লাগে। তো একটা ফেজ একটা নিউট্রাল, দেখুন নিউট্রাল এন লেখা আছে আর ফেজে ফেজ অথবা এল লেখা আছে। তো দেখুন কালো একটা পার্স দেখা যাচ্ছে, এইটা একটা ফিউজ অথবা ফিউজেবল রেজিস্টার। এই ফিউজেবল রেজিস্টারে ম্যাক্সিমাম 99% সেটেই চার্জারে পুড়ে যায়। তো দেখুন একটা ব্রিজ আছে কালো, ওই ব্রিজ পাওয়ার সাপ্লাইয়ের সাথে এই ফিউজ থেকে আমাদের এসি কারেন্ট সংযোগ হয়, তার পরবর্তীতে ডিসি 220 ভোল্ট আউটপুট হয়। তো এই ফিউজটা কেটে যাওয়ার কারণেই 99% চার্জারই আপনাদের নষ্ট হয়ে যায়, আপনারা তো বুঝতে পারেন না। তো আমরা একটা চিকুন তার নেব, চিকুন তার নেওয়ার পরবর্তীতে এই চিকুন তারটা আমরা সোল্ডারিং করে নেব। তো এইটাকে আমরা একটা জাম্পার হিসেবে ব্যবহার করব। দেখুন আমাদের চিকুন তারটা সোল্ডারিং করা একদম কমপ্লিট। এখন আমরা সুন্দরভাবে ওই যে আমাদের যে ফিউজ লাগানো ছিল ওই ফিউজটা 100% ওটা কেটে গেছে। তো এই ফিউজটা আমরা সুন্দর করে ওখানে শর্ট করে দেব। দেখুন আমরা সোল্ডারিং করে দিয়েছি, 2 কর্নারে একটা এল লেখা আছে, এই কর্নার থেকে ওই কর্নার আপনারা শর্ট করে নেবেন। শর্ট করার পরবর্তীতে আপনারা আসলে দেখবেন আসলে কীরকম কাজটা করে। তো এইরকম আপনারা একদম ঘরে বসে মাত্র টাকা পয়সা ছাড়াই একদম বিনা পয়সায় আপনারা এইরকম আপনাদের দামে মূল্যবান চার্জারটি সার্ভিসিং করতে পারেন। আপনারা তো বুঝতেই পারেন যে আসলে এখন কাজ করার কথা, যদি কাজ না করে তো অবশ্যই আমার কাছে আপনারা কমেন্টস করতে পারেন, সমস্যা নাই। তো আমরা সুন্দর করে আবার চার্জারটি সংযোগ করে দিচ্ছি। সংযোগ করার পরবর্তীতে এখন আমরা সার্ভিসিং করার কমপ্লিট, সুন্দরভাবে আস্তে আস্তে করে লাগিয়ে দিবেন। খোসাটা দেখুন উল্টা করে দিলে কিন্তু লাগবে না, পজিশন মতো আপনারা রেখে তারপর সুন্দর করে লাগিয়ে দিবেন। আর লাগানোর পরবর্তীতে দেখুন আমরা চার্জারটি এখন সুন্দর করে মোবাইলের সাথে সংযোগ করে দিচ্ছি। তো দেখুন আমাদের কেবল কমপ্লিট। এখন আমরা আমাদের মোবাইলটা নিব, মোবাইলটা নিয়ে আমরা দেখতে পাচ্ছি, দেখুন আপনারা চার্জ অবশ্যই হবে একদম ফাস্ট চার্জার, আগের তুলনায় সেই একই রকম। যদি আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের সার্ভিসিং ওয়ার্ল্ড চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা আমাদের পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজ সার্ভিসিং ওয়ার্ল্ড পেজটি অবশ্যই ফলো দিবেন। আর লাইক কমেন্টস করে আমাদের পাশে থাকবেন। আপনাদের যখন যে সমস্যা অথবা যে কোনো জিনিস লাগবে আমরা আমাদের কাছে কমেন্টস করবেন, আমরা অবশ্যই সেই রকম ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। তো চলে যাচ্ছি আজকের মতে, আবার কোনোদিন দেখা হবে। ধন্যবাদ সবাইকে।